কলেজে যাই কে জানে, বাড়িতে এক দণ্ড থাকে না। কই মা পুটি, এই তোমার চলে এসেছি। হ্যাঁ চলে এসেছিস? হ্যাঁ। আরে কলসি ধর, কলেজে ওলান্দে চলে যা। তুমি কোথায় যাবে? শোন, ওই পাশে গ্রামে মিটিং আছে, আমি সেখানে চললাম। যদি আমার আসতে দেরি হয় তাহলে ভাত বসিয়ে দিবি, আর শোন ঘর থেকে যেন বাইরে বেরোবি না। ঠিক আছে ঠিক আছে, চলে গেলাম। ও ভাই শোন, আবার কি হলো? তাড়াতাড়ি বল। ওই হারা ধরে ছেলেকে দেখেছো? পচাকে পচাকে না, আমার হেভি লাগে দেখ। তাই নাকি? হ্যাঁ, পচা মুখখানা কত সুন্দর, আর ওর বাবা দেখো কত কালো। চুপ, বাবা দেখো কত কালো, ছেলেটা কি সুন্দর। শোন, ওরা হচ্ছে আমাদের শত্রু, আর শত্রুর সঙ্গে মিশতে নেই। আর যদি কোনোদিনও পচার সঙ্গে মিশেছিস না, হ্যাঁ ঠ্যাং ভেঙে বাড়িতে বসিয়ে রেখে দেবো। ছি, তুই ভাবলে কি করে? তোমার শত্রুর সাথে আমি কথা বলবো? থুতু ফেলে দেবো, থুতুর দিকে তাকাবো, তবু শত্রু মুখের দিকে তাকাবো না। এই তো আমার লক্ষ্মী মেয়ের মতো কথা, আমি এলাম। হ্যাঁ তাড়াতাড়ি আসবে, আমার দাই কেন্দ্রেছে তোমার কথা শোনার জন্য। আমি পচাকে কত ভালোবাসি, পচাকে ছেড়ে থাকতে পারি না। পচাকে দেখার জন্য মনটা ছটফট করছে। আমার বাবা সেই ভোটের জন্য প্রচারে বেরিয়েছে। তাই নাকি? আমার মা মিটিং করতে গেছে। আচ্ছা তোর বাবা যদি এত বারণ করে, তুই এসেছিস কেন আমার সাথে দেখা করতে? ওরে টান আছে বলেই তো এলাম। শোন, আমার মা যতই বারণ করি, আমি শুধু তোর টানে চলে এসেছি জল নিতে। আরে কেন আসবো না বল, তোর মুখটা কি সুন্দর, আর মুখটা ভালো, আর গালটা ভালো, আর চোখটা ভালো, ঠোঁটটা ভালো। তাই তো তোমার কাছে আসি, তাই Thank you.
চোখ বুঝে দিচ্ছি চুপ করে খেয়ে নিবি শাসন করতে পারিস না, মুন্ডু ছিঁড়ে নেবো তোমার ভেঙে দেবো রে ছেলে। আমার ছেলে শাসন করবো না, ছেলে শাসন করছিস না আমাকে মারছিস, তোর মতো তোর মতো বকুন ছেড়ে দেবো। আলু বেগুন পটল মূলো যা পাবে ছিঁড়ে বার দিনে চলে লোকের পটল খাকো, আমার বেটার পটল ধরে টানা তোর ওই যে তোর ওই যে তুই এটাকে সামিল রাখবে হারা, তুই সামলতে পারলে না মুখ পারলাম, এই যে ঠিক বকুনের জায়গায় দাঁড়িয়ে গেল, এই যে বকুনের জায়গায় দাঁড়িয়ে যাই দেখ, যা যা দেখ যা। ছোড়া কত নির্লজ্জ দেখো, এরে বলেছিল গামছা লেস কিরো তৈরি করে নড়াচ্ছে ছোড়া, চলো তুলে যদি না চিড়ে দিতে পারি চিড়ে মানে ধরা হচ্ছে আবার দেখানো হচ্ছে, তোকে ধরা মানে বট গাছ ধরা পারলো বাবা। আমি ওই তোমার জন্য সেই ভুটের দেয়ালে পোস্টার মাতিয়েছিলাম, আর ওই পুটি আমার জামাই দোষ জানো না, মা আমার দোষ নাই, ওরা পাপেটা আমুরে ওদের কি দোষ, তুমি বললে না যা পুটি কলে জল নিতে যা, আমি কলে জল নিতে গেছিলাম, আমার কলে জল আনতে গেছিলাম, হ্যাঁ দিয়ে পঞ্চায়েত কলে বাদ দিয়ে আমার বেটার কলে বালছিল। তোর বেটা কলের মুখ এত বড় গদগদ করে জল বেলো, তার জন্য বালতি নিয়ে ছুটেছিল। এই আমার বেটা সজল ধারা জানি না, আমার বেটা টাইম কল, আর ব্যা টাইমে তোর ব্যক্তি গিয়ে কলের মুখে মুচুর মাই, টাইম কলে টাইম জল বেরোবে, টাইমে ব্যা টাইমে মুচুর মাই, তো কলের মুখ না একেবারে লুটি দিয়ে বন্ধ করে দেব। জানো মা আমি কলে জল নিতে গেছিলাম, আর ওই পচ্চা এত সরু গলিতে ঢুকে আছে অন্ধকারে, দিয়ে আমাকে বুঝে পুটি আয় আয় এই গলিতে আয় অন্ধকারে তোকে মজা। আমি পোস্টার মারতে গিয়েছিলাম, আর ওই পুটি একটা গলিতে দাঁড়িয়ে আছে, দিয়ে আমাকে ধুকি দেখাইছে বাবা, বলছে ধুকি খাবি এই গলিতে আয় গলিতে আয়, তাই বলছে তোকে ধুকি দেখিয়ে দে, দেখাবে দেখাবে, ওর মা আমাকে কতদিন পাকান দেখিয়েছে, ও ধুকি দেখাবে না। ওই ছোড়া আমাকে কি দেখেছে জানো, হাসাম করে একটা কাটি বার করে দিয়েছে এত বড়, আর কাটিটা শুধু লড়াচ্ছে বলছে এই পুটি আয় কাটিতে মজা আছে দেবো, আমি বলছি কাটিতে কি মজা আছে দেবে, একবার চলে গেলাম দেখছি কাটি
সাদা আইসক্রিম ওর বাবার কাছে খাইয়েছে চিড়েমালায় মাথাতে দই দেয়া ছিল ওরা জলমালাই পায় না চিড়েমালাই খায় নিয়ে গেছে আমার হইল তোর বেটি তো ভার বেঁধে গাছকে আমি রয় নিয়ে পালি আর আমার গাছটা শুকিয়ে আমি কাঁদছি কিন্তু না আমরা তো পাড়ায় আছি কতদিন দরজা খুলে রাখলাম মশারি তুলে রাখলাম লম্পু লিপি রাখলাম পাত্তাই পেলাম না ছোটবেলায় দিজি দিজি না দিজি না দিজি এখন একবার আমাকে দুধ দিয়ে দে তুই দুধ খাবি হ্যাঁ ছেলে মারবি না ধপি তোর এত বড় সাহস হ্যাঁ তুই আমার মায়ের দুধ খেতে আসছিস আমার মায়ের দুধ শুকিয়ে যাবে বলে আমি খাই না আর তুই আমার মায়ের দুধ খেতে গেছিস কেন তোর বাবা বলছে আমি দুধ দিয়ে মানুষ করছি খা তোর বাবার দুধ খা আমি একবার ভোট পাই তোর ব্যবস্থা করছি তোর বেটিকে উস্কে দিচ্ছিস হ্যাঁ তোর বেটাকে তুই উস্কে দিচ্ছিস আরে স্বপ্নে পচা পাবি রে তুই আমাকে আমি ঘুমাই ঘুমাই চলতে চলতে মেরে ইয়ে গীত ইয়াদ রাখনা আমি মার করে মারছি আরো ঘুমাই ঘুমাই চুমা মার কত
নাকি খারাপ হয়ে যায় আমি ওর ফোড়া কেটে দিই আমি উপকার করেছিলাম তুই তো মার খাইছি নাকি উপকার হইলে মিটা এই ছেলেটাকে কি বলবো হ্যাঁ সম্পদার ঘুরি বেরিয়ে গেছে ও আর বলতে পারবে না
চড়াবার লোক নাই জি। ও চড়াবার লোক থাকলে তুমি শুয়োর লিটা রামজিন স্যার লাস্ট তো লাস্ট কোথায় স্যার? এই যে সামনে রামজিন রামজিন এই যে গুদি কি দেখছ লাস্ট তো স্যার বিটি ছেলে তো হ্যাঁ দেখতেই তো পাচ্ছি বিটি ছেলে তোলো মেয়েটা মরিয়ে গেছে কাউকে কিছু বলতে পারবে না স্যার বলছিলাম মেয়েটা চুল দেখেন ঝাঁকু মাকু চুল চুল কটা ছিঁড়ে বিস্কুট খেলে হইতো স্যার আমাকে তুলতে হবে এ মা উঠ রে উঠ ও মরে গেছে মা বলে উঠবে না তোলো স্যার মরতে পারি তো উঠতে পারবে না তোলো আমাকে উঠ স্যার বাগদি যাচ ভারী হবে খানে চাগিয়ে দিয়েন প্যান্টটা ধরেন রামজি স্যার প্যান্টটা ধরতে বলছো বেল্টটা কি হলো স্যার ওই মদের দোকানে পয়সা বাকি ছিল বেল্ট দিয়ে হাঁপ এনেছি যোগ্যতা প্যান্টটা ধরে চাকিয়ে দেন স্যার চলো